আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমি ২টা চারা নিয়ে আসছি, ইন্ডিয়ান চয়েন আঙ্গুর ফলের চারা যেটা বলে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই ২টা চারা আমি এক ভাইয়ের থেকে নিয়ে আসছি। এখানে আমি ব্যবহার করেছি রাবিশ এবং বালু এবং কিছু গোবর সার, যেগুলো আর কি গাছটা এখনও ভালোভাবে গ্রোথ আসে নাই, শীতের কারণে যাই গ্রোথ আসে না। আর একটা চারা হলো এটা, যেটা এখনও ভালোভাবে দেখতে পারছেন, কিন্তু চারাটা লাগানো হয়েছে বেশি হলে 1 মাস হয়েছে, কিন্তু এখনও ভালোভাবে গ্রোথ আসে নাই। শীতে শেষ হলে আশা করি ভালো মতো গ্রোথ একটা আসবে। এখানে বালু আছে, রাবিশ এবং বালু দিয়ে মিক্সচার করানো আছে। মাশাআল্লাহ অ্যাগ্রো চ্যানেলে আপনারা সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে বাজিয়ে রাখবেন এবং নেক্সট ভিডিওতে দেখার জন্য।